যদি একটু আকাশ দিতে পারো, উড়াল শিখিয়ে দেবে নারী। একটা ফুটফুটে ভোর দিলে ফুল ফোটা দেখাবে, আর একখানা আস্ত নদী দিলে প্রাণভরা অবসরের প্রতিশ্রুতি দেবে সে। নারীর ভালোবাসা এমনই, ঝড় থেমে গেলে নিবে আসা বিকেলের পিঠে ঠেস দিয়ে অনাদি স্তব্ধতার নিচে নারীর স্পর্শের খুব কাছে চলে যাওয়া পুরুষ আজও জেগে থাকে। তাকে হারানোর অসহ্য দহনে পুরে খাক হয়ে যাওয়া নারী চিরবিরহিত যন্ত্রণায় দুহাত লগ্ন করে আজও গায়। তোমারই মুখ ওই নুয়েছে, মুখে আমার চোখ ধুয়েছে, আমার হৃদয় আজ ছুঁয়েছে তোমারই চরণ। বিছানাময় তার কান্না এত নিবিড়, এত ছন্দে বিছিয়ে থাকে যে কবি শুনতে পান তার হৃদয় মর্মরিত উচ্চারণ। অন্ধ তুমি হলেই বাকি পিয়াস, তুমি গন্ধ চিনেই এসো। প্রত্যয়ী প্রত্নতত্ত্ববিদের মতো কবি আবিষ্কার করেন রাত্রির নিচে চাপা পড়ে থাকা রমণী মনের কত বিচিত্র দ্বীপ, কত বিচিত্র ধূপ। নারীর মুখ দিয়েই তাই কবি উচ্চারণ করেন, আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, আমারে দীপ না জ্বালালে দেয় না কিছুই আলো। নারীর ভালোবাসার এমন বহু বিচিত্র ধূপ আর দীপ নিয়ে আরাত্রিকায় বিশিষ্ট তরুণ কবি রজত শুভ্র মজুমদার, পাঠে প্রখ্যাত বাচিক শিল্পী ঈশিতা দাস অধিকারী, রবীন্দ্রসঙ্গীতে উদীয়মান তরুণ শিল্পী শ্রুতি নাহা সেন, যন্ত্রানুষঙ্গে সৈকত ধর, উপস্থাপনায় আমি শুভদীপ। তোমার মুখ নুয়েছে, মুখে আমার চোখ ধুয়েছে। তোমার মুখ নুয়েছে, মুখে আমার চোখ ধুয়েছে, আমার হৃদয় আজ ছুঁয়েছে তোমার চরণ। যদি একটু আকাশ দিতে পারো, উড়াল শিখিয়ে দেব তোমায়। একটা ফুটফুটে ভোর দিলে দেখাবো ফুল ফোটা। আর যদি একখানা নদী দিতে পারো আস্ত, প্রাণ ভরা অবসর দেব, কথা দিলাম। এই সব শুনে টুনে চলে গেছো অন্ধকারের দিকে। কালো কুচকুচে সাপিনীর ল্যাজ আছড়ানোর শব্দে, বুকের তীব্র মোচড়ে আর নিজের ছায়ার সঙ্গে যুদ্ধে কেটে গেছে 10-10টা বছর। তারপর অসময়ে আজ হঠাৎ আজানুলম্বিত নদী নিয়ে সামনে এসে দাঁড়িয়েছ তুমি। কিন্তু কোথায় আমার অবসর এখন? বুকের বোতাম খুলে দেখিয়েছ লজ্জার মতো লাল টকটকে ভোর। কিন্তু বাঘের বিস্ফারিত থাবার নিচে ক্রমাগত পাপে ও সম্ভোগে শিথিল হয়ে গেছে আমার বিদ্যুৎ খণ্ডিত বুকের বলকল। কি দিয়ে ফুল ফোটাবো সুপর্ণ পাঠক? নির্মেঘ দৃষ্টিতে দেখিয়েছ অসীম অনন্ত আকাশ, কিন্তু আমার মোচড়ানো ডানার গায়ে এই দেখো
কেমন চাপ চাপ রক্ত। কে তোমাকে উড়াল শেখাবে বলো? বরং আমার ব্যস্ততম শৃঙ্খলে, আমার রক্ত ভেজা ডানায়, আমার চিরশিথিল অঙ্গে এসো, তোমার শুশ্রূষা লিখে দাও একবার। জন্ম জন্মান্তর গাছ হয়ে থাকব। বেজে ওঠে পঞ্চমে ষাঁড়, কেঁপে ওঠে বন্ধ এ ঘর, বাহির হতে দুয়ারে কর, কেউ তো হানে না। বেজে ওঠে পঞ্চমে ষাঁড়, কেঁপে ওঠে বন্ধ এ ঘর, বাহির হতে দুয়ারে কর, কেউ তো হানে না। আকাশে কার ব্যাকুলতা, বাতাস বহে কার বারুতা। আকাশে কার ব্যাকুলতা, বাতাস বহে কার বারুতা। এ পথে সেই গোপন কথা কেউ তো আনে। নিবে আসা বিকেলের পিঠে ঠেস দিয়ে আজও দাঁড়িয়ে আছো স্থির। দু একটা গন্ধরাজ লেখা আছে পায়ের কাছে, আর অশ্বত্থের ডালে ডালে কান্না ফুটে আছে অগণন। নিভৃত চিবুকের নিচে এতগুলো বছরের হাহাকার, সেই সব স্বপ্ন আর স্বপ্নভঙ্গের ঝনঝন। জলের ছলাৎ ছলাৎ অনন্ত নৌকোয় ভেসে যাওয়া, আর ফিরে আসা সকল শূন্য করে। আমি তো চাইনি এমন সুরঞ্জন, আমি তো চাইনি এমন। দেখো, ঝড়ের হামুখের কাছে সন্ত্রস্ত শীর্ণকায়া গাছ, শূন্যতার ওপরেও কত পাখি, তাদের কুজন। সর্বনাশের গায়ে তাদের ডিম ফুটে আছে। ওই দেখো, তুমি বলেছিলে ঝড় থেমে গেলে, না, ভুলিনি সেসব। নেবে আসা বিকেলের পিঠে ঠেস দিয়ে অনাদি স্তব্ধতার নিচে আমার স্পর্শের খুব কাছে সুরঞ্জন, তুমি আজও জেগে আছো। গগনে গ্রহ তারা জয়, অনিমেষে চাহিরয়। গগনে গ্রহ তারা জয়, অনিমেষে চাহিরয়। ভাবনা স্রোত হৃদয়ে বয়, ধীরে একান্তে ধীরে। চরণ ধ্বনি শুনি তব নাথ, চাহিয়া রহে আখি মম। তৃষ্ণা তোর পাখি সম, শ্রবণ রয়েছি মেলি চিত্ত গভীরে। চাহিয়া রহে আখি মম, তৃষ্ণা তোর পাখি
আখি সম শ্রবণ রয়েছি মেলি চিত্ত গভীরে। কোন শুভ প্রাতে দাঁড়াবে হৃদি মাঝে, কোন শুভ প্রাতে দাঁড়াবে হৃদি মাঝে, ভুলিব সব দুঃখ সুখ ডুবিয়া আনন্দ নীরে। শেষ পর্যন্ত ঠিক হলো তুমি আকাশের দিকে উঠে গেলে, আমি নেমে যাব সমুদ্রের দিকে। কিন্তু তুমি তো উড়তে জানো না মোটেও, আর আমিও শিখিনি সাঁতার। তবে উপায়? সমুদ্র থেকে উঠে এলো এক সমত্ব পুরুষ তিমি। সে আমাকে নিয়ে গেল জলে। আর এক ফুটফুটে আকাশ পরী নেমে এসে ওপরে নিয়ে গেল তোমাকে। পরীর বুকের থেকে অমৃত পান করে ঘোর লাগলো তোমার চোখে। অজানা অচেনা মহাশূন্যে সহস্রাব্দ ধরে হলুদ ঘুমে আচ্ছন্ন হলে তুমি। আর আমিও রমণ ক্লান্ত তিমিটার পাশে, প্রকাণ্ড ঢেউয়ের নিচে স্বচ্ছ নীল বালুচরের মতো স্থির নিষ্প্রাণ। হাজার বছর পরে যখন অনিবার্য ঘুম ভাঙা এসেছে আমারও তোমার চোখে, কোথায় পড়ি? তিনিই বা কোথায়? তোমাকে হারানোর অসহ্য দহনে পুড়ে খাক হয়ে যাচ্ছে আমার বুক। আর তুমিও চিরবিরহিত যন্ত্রণায় দুহাত লগ্ন করে ডাকছো আমায়। মহাশূন্যের ওপার থেকে সেই ডাক আমি আজও শুনতে পাচ্ছি। কোন শুভ প্রাতে দাঁড়াবে হৃদি মাঝে, কোন শুভ প্রাতে দাঁড়াবে হৃদি মাঝে, ভুলিব সব দুঃখ সুখ ডুবিয়া আনন্দ নীরে। হিংস্র অন্ধকার দাঁত খিচিয়ে আছে একটানা। দিন না রাত এখন, ওই দূরে হাসি ও উল্লাস আর মদের গন্ধ। নাক জ্বলে যায়। এক টুকরো আকাশ নেই, এক ঝলক বাতাস নেই। দম বন্ধ হয়ে আসে প্রায়। আমার উপরে অন্ধকার, নিচে অন্ধকার। অন্ধকারের চারিদিকে দেওয়াল, দেওয়ালের গা ভর্তি অন্ধকার। আমার উত্তরে অন্ধকার, দক্ষিণে অন্ধকার। এইভাবে কতদিন কতদিন পারা যায় আর। হায় ঈশ্বর, কি অপরাধ আমার। আবার বেশ মনে আছে মায়ের সেই অভিশাপ, কোনোদিনও সুখী হবি না তুই। সেই কোন ছেলেবেলায় এই পোড়া মুখ দেখে সত্যি বুঝেছিল সৎমা আমার। একদিকে তোমার মারধর, এই পিঠ ভর্তি কালশিটে, হাতে খুন্তির ছ্যাঁকা, অন্যদিকে অযোধ্যা পাহাড়। আমার মরম, আমার মুক্তি,
চিকন রোদ্দুর খসে পড়ছে তার গা থেকে, ভরিয়ে দিচ্ছে খোলা মাঠ, সবুজ ঘাস, এই ধান জমি, আর সেই সমুদ্র গাইটা আমার সই। কি সুন্দর চোখ! একদিন হঠাৎ আমাকে বলছে, দেখ দেখ, পাহাড়ের গা থেকে কে যেন তোকে ডাকছে সই। গলায় গুঞ্জা ফুলের মালা, মাথায় ময়ূর পুচ্ছ, হলুদ বসন। তুমি বাঁশি হাতে একটু একটু নেমে আসছো পাহাড় থেকে, চোখে অপরূপ মুগ্ধতা, আজলা ভর্তি নিষ্পাপ নিয়ে তুমি সামনে এসে দাঁড়ালে আমার, আর মুহূর্তে কেঁপে উঠল স্বর্গ মর্ত পাতাল। হ্যাঁ গো, আমি যে নিচু জাতের মেয়ে, ভগবানের কসম, আমি অনেক চেষ্টা করেছি এড়াতে ওকে, ওদের উঁচু জাত। আমি বয়সে বড়, এ হয় না, এ হয় না। বাড়ি থেকে বেরোতাম না কতদিন, চান না, খাওয়া না, মনটা উথাল পাথাল করত সাগর জলের মতো। কিন্তু পারলাম কই, ওর চোখ দুটোই ছিল আমার অসুখ, আমার বিশল্য করণী। তারপর শিকার উৎসব মিটে গেলে পরদিন গায়ের গাছতলায় কত হই হুল্লোড়, নাচ গান, মহুয়া। অগ্নিসাক্ষী করে মালা বদল হলো আমাদের। তোমাদের সাঁওতাল ঘর, আমরা অনগ্রসর মাঝি। সমাজ মানল না কিছুতেই, আমরা উঠে এলাম এই দিকে, পাহাড়ের কোলে। এক কুঠুরি ঘর, উঠোনে বাড়বাড়ন্ত পুঁইশাক ও বেগুন চারা, লাউডগা চাঁদ, আর বেড়াল ছানার উকি ঝুঁকি। সারা চত্বর জুড়ে একটু একটু ভরে উঠছে সংসার আমার। ভাঙা হরলিক্সের বোতল, বাটা হলুদ, পুকুর ঘাট, এঁটু কাটা, আত্মনিবেদন, এই সব। ছেঁড়া গেঞ্জি ও শার্টে অসতর্ক সিঁদুর মেখে তুমি অন্যমনস্ক হেঁটে যাচ্ছ উত্তাল সময়ের দিকে। আর শুদ্ধতার স্নান সেরে আমি আগরবাতি, তুলসীতলা, প্রার্থনা। আমার ঘর গেরস্তালি, তোমার মিটিং মিছিল। আমার জমা খরচের হিসেব, তোমার জনসাধারণের কমিটি। অন্যায়, শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে তোমাদের অধিকার প্রতিষ্ঠার লড়াই, আর আমার বিমুগ্ধ প্রশ্রয়। সেদিন শুতে শুতে রাত হয়েছিল বড্ড, চাঁদের আলোয় ধুয়ে যাচ্ছিল অযোধ্যার আদিগন্ত। খোলা জানলা দিয়ে আলোর ফুলঝুরি এসে পড়ছিল আমাদের বিছানায়। তুমি কোষে কান কামড়ে দুহাত দিয়ে, সে কি লজ্জা। তারপরে হর্নের শব্দ, ভারী বুটের আওয়াজ, তীব্র সার্চ লাইটের আলো। কে ওখানে? ওখানে কে? ভগবানের কসম, আমার চুলের মুঠি ধরে টানল ওরা, আমার গায়ে হাত দিল। পাহাড়ি হাওয়ায় তীর কাঁপছে আমার সায়া ও শরম। উল্লাসে ফেটে পড়ছে উর্দি ও উচ্চারণ, যেন মাংসলুব্ধ শৃগাল সব উল্লাসে ছিঁড়ে ফেলে রাত্রির নাড়ি। চল শালি, গাড়িতে ওঠ, আমার লাগছে, ওহ আমার লাগছে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও তোমরা। আমি রিভলভার ছুটতে জানি না, আমি ল্যান্ডমাইন পুঁততে জানি না। বিশ্বাস করো তোমরা, তোমাদের পায়ে পড়ি। আমি বাঁচতে চাই, আমি বাড়ি ফিরতে চাই। আমার উপরে অন্ধকার, নিচে অন্ধকার, অন্ধকারের চারিদিকে দেওয়াল,
দেওয়ালের গা ভর্তি অন্ধকার, আবার উত্তরে অন্ধকার, দক্ষিণে অন্ধকার। আর পারছি না আমি, আর পারছি না। আমি বাঁচতে চাই, আমি সংসার করতে চাই, আমি ভালোবাসতে চাই। সব যে হয়ে গেল কালো, নিভে গেল দ্বীপের আলো। সব যে ওইখানে সুপুরি গাছের ছায়ায় তোমার স্পর্শ লেগে আছে, তোমার স্পর্শ জেগে আছে। ঝিলমিল নদীর বাঁকে অমন সমর্পণের ইশারা, আর সেই ছেড়ে রাখা জুতো মোজা। তারপর বাঁক পেরিয়ে নিরুপায় জলের ঢল, আর সুপুরি বন, তার মন কেমন করা ছায়া, দিগন্ত ব্যাপী দীর্ঘ প্রলম্বিত। ওইখানে তোমার হাসি ছড়ানো আছে, ওইখানে হাত ঘড়ি হারিয়ে ফেলেছিলে তুমি। শার্টের বোতাম খুলে গিয়েছিল অসচেতন, আর মুগ্ধ স্পর্শবোধে কেঁপে উঠেছিল আমাদের বাঁচাও বন্ধন। তারপর আগুন ও অন্ধতা, ঈশ্বর ও আর্তনাদ, আর বহতা লজ্জার রঙে লাল হয়ে উঠেছিল এত ছায়া, এত জল, এত মন, এত প্রাণ বুকে করে। সেই তুমি চলে গেলে সুপুরি বনের দিকে, শুধু আকুল স্পর্শ রেখে গেলে। সব ছায়া, সব জলে। সুখে আছে, সুখে আছে সখা আপন মনে। সুখে আছে, সুখে আছে সখা আপন মনে। কিছু চেও না, দূরে যেও না, শুধু চেয়ে দেখো, শুধু চেয়ে দেখো, শুধু ঘিরে থাকো, শুধু ঘিরে থাকো, শুধু ঘিরে থাকো কাছাকাছি। হ্যাঁ রে দুষ্টু, আজ এলি না কেন? কাল বকেছি বলে? সারাদিন যদি রং তুলি দিয়ে আমার ছবি আঁকবি, তোর পড়াশোনা হবে কখন শুনি? তোকে বড় হতে হবে না? সেজন্যই তো বকেছি। বল, তাই বলে আর আসবি না তুই? সে কখন তোর দাদা বেরিয়ে গেছে। আমার বড্ড একা লাগে রে। দেখবি আয়, তোর জন্য ঠান্ডা দই পেতেছি, পাখার ঠান্ডা হাওয়া দেব, কলসির ঠান্ডা জল দেব,
ঘরের মেঝে মাদুর বিছিয়ে দেব, যত খুশি আঁকিস। আর শোন, একবারটি গাল পেতে দেব, কিন্তু আর কখনো কষ্ট দিবি না, বল? আমার অঙ্গে অঙ্গে কে বাজায় বাজায় বাঁশি আমার অঙ্গে অঙ্গে কে আনন্দে বিষাদে মন উদাসী কে বাজায় বাজায় বাঁশি আমার অঙ্গে অঙ্গে কে পুষ্প বিকাশের সুরে দেহ মন ওঠে পুরে পুষ্প বিকাশের সুরে দেহ মন ওঠে পুরে কি মাধুরীর সুগন্ধ বাতাসে যায় ভাসি কে সেই একই ভুল, ভুলের ভেতরে এত মায়া, এত গন্ধ। দুঠোঁট উজাড় করে দিতেই ফুলে ফুলে শিরশির হাওয়া যত, আর শঙ্খনাদ। মরে যেতে ইচ্ছে হলো খুব। ফুলের ভেতরে ছিল সাপ, তারও স্পর্শ নীলছ বলে সীমাহীন মৃত্যু সুখ ছিল। অগোছালো দলা দলা মেঘ সম্মোহিত জিভেও মাড়িতে লেগে বৃষ্টি হয়ে নেমে গেল নিচে, আর ওই হিম শীতল লাশ পড়ে রইল আদ্যন্ত নীল হয়ে যুথিকা ও কামিনীর শান্ত পদতলে। বাইরে তুমি নানা বেশে এরো নানা ছলে জানে নে তো আমার মালা দিয়েছে কার গলে
আজকে দেখি পরাণ মাঝে তোমার গলায় সব মালা যে সব নিয়ে শেষ ধরা দিলে গভীর সর্বনাশে। এক ছিল নদীর মতো মেয়ে, দূর দূরান্ত থেকে তার কাছে মেছোরা আসতো মাছ ধরতে। তারা এসে ছিপ ফেললেই খলখলিয়ে হেসে উঠত নদী। তারপর মাছের মতো রং বেরঙের চঞ্চলতায় খালুই ভর্তি করে তারা সব চলে যেত যে যার দেশে। এইভাবে দিন, এইভাবে রাত কাটতে কাটতে শেষে একবার এক অচিন দেশের মাঝি ছিপ ফেলে নদীর বুকের থেকে তুলে আনলো মাছ নয়, নদীর গহন দুঃখ কথা। তারপর খালুই ভর্তি দুঃখ নিয়ে সেও যখন পাড়ি দেবে অচিন দেশে, অমনি মেয়ে নদী বেশ সরিয়ে রেখে একটা দুঃখ খাকি পাখি হয়ে মাঝির দুঃখগুলো ছিনিয়ে নিল সব। দুঃখ ভাগাভাগি করে শেষে মাঝি ও মেয়েতে মালা বদল হলো। আজকে দেখি পরাণ মাঝে তোমার গলায় সব মালা যে সব নিয়ে শেষ ধরা দিলে গভীর সর্বনাশে। ভুল বোঝাবুঝির ভ্রূণ যখন সম্পর্কের পেটে আসে রাক্ষসী কাল বেলায়, প্রথমটায় কি ভীষণ অন্ধকার চারদিক, মাথা ঘোরা, বমি, ভালোবাসার খুব জ্বর, বাইরে অঝোর বৃষ্টি তখন, ভেতরেও সব এলোমেলো, ঝাপসা, ছন্দপতন। তারপর ভ্রূণ বড় হতে থাকে একটু একটু করে আমাদের অগোচরে, উদাসীনতায়। আর ভালোবাসাও কেমন মন মরা, আলু থালু, জবুথবু হতে লাগে যেন ঢাউস পেটের ভেতর দুনিয়ার বোঝা নিয়ে কোনো রকমে বেঁচে পড়তে আছে সে। তারপর গর্ভপাতের সময় পেরিয়ে গেলে অসময়ে হঠাৎ অনিবার্য ক্ষরণ লিপি একদিন, হাসপাতাল, ব্লাড ব্যাংক, অক্সিজেন, কিছুতেই কিছু হয় না তখন আর। সম্পর্ক মারা যায়। যে জন দেয় না দেখা যায় যে দেখে ভালোবাসে আড়াল থেকে দেয় না দেখা যায় যে দেখে ভালোবাসে
যাকে নিয়ে এই পদ্য লিখছি দিনশেষে, তাকে নিয়ে কোনো প্রয়োজন নেই ভনিতার। পাখি আগে পায় রাত্রি নামার ইঙ্গিত, তখনই দোকান খুলে যায় 12 বনিতার। মনহীন দেহ, দেহে ভিজে হয় একাকার, গায়ে লেগে থাকে অপরিশ্রুত জ্বর তোর। ব্লাউজ ভর্তি চাঁদ ফেটে যায় অপঘাতে, বানে ভেসে যায় ভালোবাসা তার ঘর দোর। সারা রাত ধরে দেহ পুড়ে হয় চিতাকার, চাপা পড়ে যায় রমণী মনের কত সুর। পাখি আগে পায় সূর্য জাগার সংকেত, হিমালয় থেকে কন্যাকুমারী যত দূর। হিমালয় থেকে কন্যাকুমারী যত দূর। এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে। এই করেছ ভালো, এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে। এই করেছ ভালো, এমনি করে হৃদয় মোর তীব্র দহন জালো। নিঠুর হে, নিঠুর হে। এই করেছ ভালো। আমার এ ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহে ঢালে। আমার এ ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহে ঢালে। আমার দীপ না জ্বালালে দেয় না কিছুই আলো। ওই তো ওই চন্দননগরীর বাড়িটা। তখন তোমার বয়স কত? বড়জোর 18। মন উড়ে বেরিয়েছে রঙিন স্বপ্নের মেঘলোকে। সেই দিন আর নেই। অথচ দেখো, গঙ্গার জোয়ার ভাঁটার ওপর সকাল সন্ধ্যার আলো ছায়া তেমনই দুলছে। দক্ষিণের হাওয়ায় ছোট ছোট ঢেউগুলো উঠছে চঞ্চল হয়ে, আর জ্যৈষ্ঠের নিষ্ঠুর নিরসতা কেমন নরম হয়ে আছে আজও। আর কলকাতার বাড়ির সেই তেতলার ছাদ, সেই সাজানো বাগান, হাসি আর লুকোচুরি মনে পড়ে। সে বলেছিল বিহারী চক্রবর্তীর মতো কবিতা লিখতে পারবে কোনো কালে। কবিতা তুমি অনেক লিখেছ কবিবর। গঙ্গার জোয়ার ভাঁটার ওপর সকাল সন্ধ্যার আলো ছায়ার মতো সে কবিতা আজও দুলছে। দক্ষিণের হাওয়ায় ছোট ছোট ঢেউগুলোর মতো সে কবিতা আজও চঞ্চল। বস্তুত সে কবিতা ওই গঙ্গা প্রবাহিনী, যার কোনো লয় নেই, যার কোনো ক্ষয় নেই। অথচ সেই গঙ্গার ধারে, সেই নিস্তব্ধ আলো ছায়ায়, সেই জ্যোৎস্নালোকে যে তোমাকে সঙ্গ দিয়েছিল সৃজনে, যে তোমাকে ভানুসিংহের কবিতাগুলো বারবার ছাপাতে অনুরোধ করেছিল, কিন্তু তুমি ছাপাওনি। যখন ছাপালে সে দেখতে পেল না। তোমার শিশুকাল থেকে যে ছিল তোমার জীবনের পূর্ণ নির্ভর। হ্যাঁ, তুমি তো বলেছ, যার চলে যাওয়ায় তোমার পায়ের নিচ থেকে সরে গেছিল পৃথিবীর মাটি, তোমার আকাশ থেকে নিভে গেছিল জীবনের আলো, তোমার জগৎ শূন্য হয়েছিল।
তোমার গীতবিতানের পাতায় পাতায় কান্না দিয়ে মাখানো আছে যার শূন্যতার কুহা, সে কোথায়? কোথায় সে আজ? সে কি আছে? সে আছে আবিশ্ব স্রষ্টার সৃষ্টির অন্তরালে। সহস্র কাদম্বরী আজও বেঁচে আছে, সমস্ত অস্তিত্বে মেশা রক্তের অন্ধতা আর আলোয়। যেমন গঙ্গার জোয়ার ভাটার ওপর সকাল সন্ধ্যার আলো ছায়া আজও দুলছে, যেমন দক্ষিণের হাওয়ায় ছোট ছোট ঢেউগুলো উঠছে চঞ্চল হয়ে, আর জ্যৈষ্ঠের নিষ্ঠুর নিরসতা যেমন নরম হয়ে আছে আজও। তুমি আমার গানের ওপারে দাঁড়িয়ে আছো, তুমি আমার গানের ওপারে। আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমার দাঁড়িয়ে আছো, তুমি আমার গানের ওপারে। না হয় তুমি গন্ধ চিনেই এসো, ওই তো কদম ফুটে আছে নীরবতার নিচে, উঠোন জুড়ে কল্লোলিত আলো, আলোর নিচে নিষেধ উঠে গেছে। এ পথ চিনে আসবে তুমি বলে সারা রাত্রি দরজা খোলা রাখি। ঘুমের নিচে অপূর্ব এক জাগা, জাগরণের ভেতর আছো তুমি। ফুলের আলোয় ভিজে একসা শাড়ি, নির্জনতায় অমরত্ব লেখা। এ পথ চিনে আসবে তুমি বলে একলা এমন বিছানাময় কান্না চাপা আছে। কান্না এত নিবিড়, এত ছন্দে বাঁধা আছে। অন্ধ তুমি হলেই বাকি, পিয়াস তুমি গন্ধ চিনেই এসো। বাতাস বহে মোরে মোরে, আর বেঁধে রেখো না তোরে।